আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কালিম বার্ড 24 চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। যারা কালিম পাখি পালন করেন তারা অনেকেই জানেন না কিভাবে এদের ডিম বাচ্চা করাইতে হয়। আজকে আপনাদেরকে আমি জানাবো। আগের ভিডিওতে জানাইছিলাম কালিম দিয়ে কিভাবে ফুটাবেন। এবার জানাবো কালিম পাখির ডিম কিভাবে ইনকিউবেটর মেশিন দ্বারা আপনারা ফুটাইতে পারবেন। এই পাখি যখন ডিম পারবে, সেই ডিমগুলো আজকে একটা পারলো, পারার পর ওটা সরাই ফেলবেন। এভাবে তুলে নিয়ে রাখবেন। আপনি ইনকিউবেটরে প্রতিদিনও দিতে পারেন, বা একসাথে জড়ো করে যে একসাথে দেন তাও দিতে পারেন, ওটা কোনো সমস্যা না। আর এদের বাচ্চা ফোটার পরে এরা তো প্রথম 3-4 থেকে 4-5 দিন হাতে ধরে খাওয়াই দিতে হবে। এই খাওয়ানোর ভিডিওটা আমি পরে দিয়ে দেবো অনেক সময়, আমার কাছে বাচ্চা নাই, এই জন্য। আপনারা ওই ব্রয়লার ফিট আছে, স্টেসাস ফিট, সেগুলো অল্প করে 4-5 দিন ধরে খাওয়াই দিলেই চলবে। এরপর সামনে ধরলে ওরা নিজেরাই খাইব। এই ভিডিও ইনশাল্লাহ পরবর্তী দিয়ে দেবো। এইভাবে আপনারা ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফুটাতে পারবেন। আর এইভাবে ফুটাইলে আপনারা বেশি বাচ্চা পাবেন, বেশি ডিম বাচ্চা পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল বাটন বাজিয়ে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।